কালাচান কিন্তু যতই বড় হইতেছে দিন দিন ও পুরা হুবহু ওর মার মতো হয়ে যেতেছে, মার মতো দেখতে হইতেছে। ও যখন ছোট ছিল ও কিন্তু একটু কালো কালো হচ্ছিল, সো এই জন্য আমি ওর নাম রাখছিলাম কালাচান। কিন্তু এখন যত দিন যাইতেছে ও একদম পুরো ওর মার মতো গ্রে হয়েছে। গালের এই যে ও কমলা কালারের ফোঁটাটা, তারপরে বসার স্টাইল, মুখের স্টাইল, এমনকি পায়ের নখগুলিও পুরো হুবহু ওর মার মতো। এই যে ওর মার নাম রুহি। রুহি আর কালাচান, মা আর ছেলে একসাথে বসে রয়েছে। ইয়া, ও কালাচান, মার সাথে বসে রয়েছ? রুহি, ও রুহি। রুহি একটু দূরে দূরে থাকে, ও বেশি কারণ আমি যখন ওরে ওর মার কাছ থেকে নিয়ে আসছি তারপর থেকে তো রুহি আস্তে আস্তে বুঝলা গেছে ওরে। ও একটু দূরে দূরেই থাকে, মার কাছে কালাচান একটু কমই যায়, খুব বেশি একসাথে ওরা বসে না। এই যে মাঝে মাঝে আমার খুব প্যাঁচ লেগে যায় কোনটা যে কালাচান আর কোনটা রুহি, পরে আমি আস্তে আস্তে আবার বুঝি কালাচানের পিছনের দিকটা একটু